আসসালামু আলাইকুম। সকলকে ফ্যামিলি বার্ড হাউসের পক্ষ থেকে স্বাগতম। মাশাল্লাহ, এবার পাখির প্রচুর পরিমাণে বাচ্চাও এসেছে। কিছুদিন আগে দেখিয়েছিলাম যে প্রত্যেকটা হাঁড়িতে অনেকগুলা করে ডিম আছে। তো এবার যে কয়েকটা হাঁড়ি আমি চেক করেছি, মাশাল্লাহ প্রত্যেকটা হাঁড়িতে বাচ্চা এসেছে। অনেক কিউট কিউট বাচ্চা। মাশাল্লাহ, যতগুলো হাঁড়ি আমি চেক করলাম প্রত্যেকটা হাঁড়িতে 3-4টা করে বাচ্চা আছেই। কিছু কিছু বাচ্চার পালক উঠে গেছে, মানে এত বড় হয়ে গেছে। আর কিছু কিছু হাঁড়িতে এখনও ডিম রয়ে গেছে, সেসব ডিম এখনও ফাটেল হয়নি, মানে নতুন দিয়েছে এই ডিমগুলা। তো আশা করা যাচ্ছে এবার প্রায় 150 পিসের উপরে বাচ্চা আসবে। মাশাল্লাহ, এখানেও 2টা বাচ্চা। ভিডিও করার আগে এদের মা ফিট করাচ্ছিল তাদের, এজন্য উল্টা হয়ে পড়ে আছে। আসলে সামনাসামনি না দেখলে আপনারা বুঝতে পারবেন না আসলে এগুলা দেখার মজাটা কেমন।